বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্যামিলি এন্ড ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। তো আজকে আমি খুব সহজভাবে আপনাদের মাছের রেসিপিটা শেয়ার করে দেখাবো। তো বন্ধুরা, চলুন রেসিপিটা তৈরি করা যাক। আমি কিভাবে শীতকালীন সবজি দিয়ে এই মাছের রেসিপিটা তৈরি করতেছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। নিয়েছি ফুলকপি, সাইজ করে কেটে নিয়েছি ফুলকপিগুলো, আর নিয়েছি আলুগুলো আমি লম্বা লম্বা করে সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা টমেটোটাকেও আমি ভালো করে সাইজ করে নিয়েছি ধুয়ে ধায়ে। আর এখানে আমি মাছ নিয়েছি, এটা যে কোনো মাছ দিয়ে এটা খেতে ভালো লাগে। শীতকালীন সবজি দিয়ে এই মাছের রান্নাটা দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, চলুন রান্না করা যাক। এখন আমি মাছগুলোতে হলুদ দিয়ে দিব, এখানেই ভালো করে একটু মেখে নিব, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুগুলোর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো সব ভেজে নিব আগে, আর দিয়ে দিচ্ছি সামান্য করে লবণ। এখন এগুলো আমি ভালো করে মেখে নিব। বন্ধুরা, আমি কি কি উপকরণ দিচ্ছি অবশ্যই ভিডিওটির সাথে থাকুন, স্কিপ না করে ফুল ভিডিওটি আর দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই শীতকালীন সবজি দিয়ে এই মাছ রান্নাটা কিন্তু দারুণ লাগে খেতে, আর সাথে থাকছে কাঁচা টমেটো। ওয়াও, দারুণ হয় খেতে। তো বন্ধুরা, আমার ভালো করে মাখা হয়ে গেছে, এখন তাহলে রান্না করে নিই। চলুন তাহলে। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি সরষের তেল। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর আমি এই তেলেই আলুগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটা, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 1 চামচ বাটা,
মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর কাঁচা টমেটোগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আলু আর টমেটোগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এখন একটু ঝোলের জন্য আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন একটু ভালো মতো করে নেড়ে চেড়ে নেব। ওয়াও, দারুণ একটা ফ্লেভার এসেছে, খুব ভালো লাগতেছে। আপনারা এই শীতে একদিন হলেই এই রান্নাটা করে খাবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে খেতে। আর এখন শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর এখন আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি তুলে দেখব। ওয়াও, রান্না রেডি। এখন আমি তুলে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে গরম গরম মাছের রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব অবশ্যই সবার আগে পৌঁছে যাবে আপনাদের নোটিফিকেশনে। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কত সুন্দর করে এই শীতকালীন সবজি দিয়ে এই আমি মাছের রান্নাটা করলাম। এটা দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন, আর খুব ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।